তো হ্যালো গাইস, আজকের ব্লগটা একটি মিনি ব্লগ। তো দেখতে পাচ্ছ আমি ফ্যান্ডালো চকলেট খুলে নিলাম। দেখো ফ্যান্ডালো চকলেট, কারা কারা এটা খাও? আমার খুব ফেভারিট। এটা খুবই অসাধারণ আর মুখটা পুরো মিষ্টিতে ভরে। তো আমি একটা স্টারি টাইম মিনি ব্লগ দিচ্ছি। দেখো এখানে খাতা বের করছি, আমি নোট খাতা। এটা দেখো, এটা হচ্ছে নোট খাতা। তো দেখো আমি এখানে প্রায় পড়ছি, তাই আমি বললাম কি আমার ভিউয়ার্সদের সাথে একটু দেখাই যে আমি কিভাবে পড়ি। তো এটা হচ্ছে আমার স্টাডি টাইম ব্লগ। দেখো এটা হচ্ছে আমার খাতা। অ্যান্ড আজকের ব্লগটা খুবই মিনি একটা ব্লগ। এটা হচ্ছে ইংলিশ ফর টুডে। দেখো এটা হচ্ছে বৃত্তি পরীক্ষা। এই দেখো কারা কারা বৃত্তি পরীক্ষা দিবে, কিন্তু হচ্ছে আমরা বৃত্তি পরীক্ষা দিব। কারা কারা বৃত্তি পরীক্ষা দিবে? এটা হচ্ছে আমার পেন্সিল ব্যাগ, যেখানে আমি লিখছি, এখন নোট করছি পড়াগুলো। আর রুম এসে দেখলাম এই অবস্থা। দেখো এক চুটকিতে ঠিক, দেখো কি সুন্দর বিছানার অবস্থা। ঘুম থেকে ওঠার পর আর গোছানো হয়নি, তো এখন আমি পড়তে বসে যাব। এই যে আমার বই খাতা, এর আগেও পড়ছিলাম, ওটা অন্য রুমে পড়ছিলাম। ওই যে ছোট বেড, এটা এমনিই আমি সাজাই রাখি। আর এইটা হচ্ছে আমার বই খাতা। দেখো এখানে হচ্ছে আমার পেন্সিল ব্যাগ, দুটো কলম। এখানে আমি লিখছি। দেখো এখানে মোবাইলটা এক পাশ দিয়ে ছুটছি। দেখতে পাচ্ছ? এই যে দেখো, এখন আমি আমার পেন্সিল ব্যাগটা খুলছি। এই দেখো এগুলো হচ্ছে আমার কলম। এই যে দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে আমার স্কুলের, এইটা হচ্ছে প্রাইভেটের, আর এইটা হচ্ছে বাসার। এই ব্লু পেন সবার কাছেই থাকে প্রশ্ন লেখার জন্য। তো দেখো এটা হচ্ছে আমার বৃত্তি পরীক্ষার ব্যাগে ঢুকে রাখি, অনেক দরকার। আর এখানে আমি সব পড়া নোট করছি। দেখো খোদাই পাথর, এখানে নোট করি। আবার ভেবো না আমার লেখা বাজে, এই নোট খাতায় ফার্স্ট লিখতে এরকম। বাই বাই।